পাখি কেনার পর আমাদের সবচেয়ে বেশি যে জিনিসটা নিয়ে আগ্রহ থাকে তা হলো কবে থেকে পাখিগুলো ডিম পাড়া শুরু করবে। আজকের এপিসোডে থাকছে বাজিকার পাখির ডিম পাড়ার লক্ষণ কি কি। আমার পাখিগুলো বেশ কিছুদিন ধরেই ডিম বাচ্চা উৎপাদন করছে, আর এই পাখিগুলো ডিম পাড়ার আগে কি কি লক্ষণ প্রকাশ পেয়েছিল এগুলোই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সো আসুন শুরু করা যাক। নাম্বার 1, আসলে পাখির বয়স যখন 6 মাসের বেশি হয়ে যায় তখন তারা ডিম পাড়ার জন্য উপযুক্ত হয়। আমার এই বাজিকার পাখিগুলো ডিম পাড়া শুরু করে 9 মাস বয়সে। তবে প্রথমবারের ডিমগুলো নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু পরবর্তীতে পাখি যে ডিমগুলো দিয়েছিল সেগুলো ঠিকঠাক ছিল। তবে এই ডিম পাড়ার বেশ কয়েকদিন আগে থেকেই আমি ওদের মধ্যে কিছু লক্ষণ দেখছিলাম। এর মধ্যে প্রথম লক্ষণটি ছিল হাড়ি পরিষ্কার করে ফেলা। আপনি একটু লক্ষ্য করলে দেখবেন আপনার পাখি ডিম পাড়ার আগ দিয়ে তাদের হাড়িটা একেবারে চকচকে করে পরিষ্কার করবে। মানে মানুষ যেমন তার বাসাটা সুন্দর করে পরিষ্কার করে, ঠিক এমনই ভাবে ওরা ওদের হাড়িটাকে পরিষ্কার করে ফেলে। নর্মালি একটা হাড়ির ভেতরে কিছু না কিছু ময়লা মল এগুলো লেগেই থাকে। তবে ডিম পাড়ার ঠিক 3-4 দিন আগে থেকে মা পাখিটা এই সমস্ত ময়লাগুলো বাইরে ফেলে দিতে থাকবে এবং পুরো নতুন করে ফেলবে হাড়িটাকে। সো আপনি যদি পাখিকে হাড়ি পরিষ্কার করতে দেখেন তবে মোটামুটি আপনি 80% শিওর হতে পারেন যে অল্প কিছুদিনের মধ্যেই ওরা ডিম বাচ্চা উৎপাদন শুরু করবে। নাম্বার 2, প্রথম লক্ষণটি যদি প্রকাশ না পায় তবে দ্বিতীয় লক্ষণটি দেখবেন। এটি বুঝতে পারলেও আপনি বুঝতে পারবেন আপনার পাখিটা ডিম পাড়তে চলেছে। এই লক্ষণটি হলো আপনি দেখবেন বাজরিগার পাখি হাড়ির মুখ বড় করে ফেলছে। বাজরিগার বা লাভ বার্ড এই পাখি দুইটার ক্ষেত্রে এই লক্ষণটা প্রকাশ পায়। এরা ডিম পাড়ার আগ দিয়ে হাড়ির মুখ বড় করার চেষ্টা করে। মেয়ে পাখিটা বারবার কামড়ে কামড়ে হাড়ির পোড়ামাটিগুলো কুটি কুটি করে কাটে। এরকম হাড়ি মুখে কামড়ে বড় করে ফেলার লক্ষণগুলো দেখলে আপনাকে বুঝতে হবে ওরা ডিম দিতে চাচ্ছে। নাম্বার 3, মুখে তুলে খাইয়ে দেয়া। ডিম দেওয়ার আগ দিয়ে মেয়ে পাখিগুলো হাড়ির ভেতর অনেক বেশি সময় কাটাবে। এই সময় তারা দিনের বেশিরভাগ সময় হাড়ির মধ্যে চুপচাপ বসে থাকার চেষ্টা করবে। অন্যদিকে ছেলে পাখিটা মুখে করে খাবার তুলে এনে মেয়ে পাখিটাকে খাইয়ে দেবে। আসলে বাচ্চা থাকা অবস্থায়ও এবং ডিমে পা দেওয়া অবস্থাতেও ছেলে পাখিটাই মেয়ে পাখিটাকে মুখে তুলে খাইয়ে দেয়। তবে এটা ডিম পাড়ার আগে থেকেই শুরু হয়ে যায়। এই লক্ষণটা দেখলেও আপনি অনেকটা নিশ্চিত হতে পারেন যে আপনার পাখিটা হয়তো ডিম পাড়তে চলেছে। নাম্বার 4, ক্যাটেল ফিশ বোন ও মিনারেল ব্লক খেতে দেখবেন। ডিম পাড়ার আগ দিয়ে পাখির শরীরে ডিম প্রস্তুত হতে প্রচুর মাত্রায় ক্যালসিয়াম এবং মিনারেল এর প্রয়োজন পড়ে। যে পাখিগুলো নর্মালি ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার বা মিনারেল ব্লক বা ক্যাটেল ফিশ বোন এই সমস্ত জিনিসগুলো একেবারে খেতে পছন্দ করতো না, সেই পাখিগুলো এই খাবারগুলো অনেক বেশি পরিমাণে খাওয়া শুরু করে। মূলত ওদের যখন শরীরের বিভিন্ন চাহিদা তৈরি হয় তখন ওরা এই খাবারগুলো অতিরিক্ত পরিমাণে খেতে থাকে। আর এই খাবারগুলো খেতে দেখলে আপনাকে বুঝতে হবে হয়তোবা আপনার পাখিটা ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তার যেহেতু শরীরে ডিমের উপাদানগুলো তৈরির জন্য এই খাদ্য উপকরণগুলো প্রয়োজন, তাই তাদের এগুলো দরকার হচ্ছে। নাম্বার 5, প্রোটেক্টিভ অ্যাটিটিউড। আপনি মেয়ে পাখিটাকে দেখবেন সে তার বাসা রক্ষার জন্য একটা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। নর্মালি আপনি যে পাখিটার কাছে গেলে বা যে পাখিটাকে হাত দিয়ে ধরতে গেলে ওরা তেমন কিছু বলতো না বা তেমন একটা আপনার সাথে বিট্রে করতো না, বা আপনার সাথে একটা বন্ধুসুলভ আচরণ তৈরি হয়ে গিয়েছিল, সেই পাখিটাকেই দেখবেন সে তার হাড়ির ব্যাপারে বেশ সচেতন হয়ে উঠেছে। সে তার খাঁচার আশপাশে বা হাড়ির ভেতরে যদি আপনি হাত দেন তখন আপনাকে সহ্য করতে পারছে না, সে আপনাকে সরে যেতে বলছে। এই ধরনের সিচুয়েশনগুলো যদি দেখতে পারেন তখন বুঝতে পারবেন সে তার হাড়ি বা তার বাড়িটাকে প্রোটেক্ট করার চেষ্টায় আছে। এর মানে সে হয়তোবা কিছুদিনের মধ্যে ডিম পাড়তে শুরু করতে যাচ্ছে। উপরে উল্লেখিত এই 5টি লক্ষণের মধ্যে 2-1টা যদি আপনার পাখিগুলোর মধ্যে প্রকাশ পায় তবে আপনি ধরে নিতে পারেন তারা খুব শীঘ্রই ডিম দেওয়া শুরু করছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর এমনই ভিডিও একদিন পর পর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।